হ্যালো কিউরিয়াস পিপল, বলুন তো আগুনের রং কি? সহজ প্রশ্ন। আগুনের রং লাল বা হলদেটে লাল, এটা আমরা সবাই জানি। কিন্তু পৃথিবীতে এমন একটি আগ্নেয়গিরি আছে যেখানে আগুনের শিখা নীল রঙের। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই বিস্ময়কর আগ্নেয়গিরিটি থেকে রোজই নীল লাভা উদ্গীরণ হয়, যা দেখতে প্রতিদিন শত শত মানুষ এই আগ্নেয়গিরিটির কাছে ছুটে আসেন। এই আগ্নেয়গিরিটির চূড়ায় তৈরি হয়েছে এক নয়নাভিরাম লেক, যার নাম ক্রেটার লেক, যার পানি বিশ্বের সব থেকে তীব্র প্রাকৃতিক অ্যাসিডিক পানি। এই আগ্নেয়গিরি বিশ্বের অন্যতম সক্রিয় সালফার খনি। এখানকার সালফার মাইনিং বিশ্বের সব থেকে ঝুঁকিপূর্ণ কাজগুলোর একটি বলে বিবেচিত। নীল লাভা আর সবুজ লেকের জন্য এটি ভ্রমণ পিপাসুদের জন্য মাস্ট ভিজিট একটি জায়গা। তবে এর নীল লাভার সৌন্দর্য রাতের আধারেই দেখা মেলে। এই আগ্নেয়গিরির অদ্ভুত সৌন্দর্যের জন্য ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে। কিন্তু কোথায় এই রহস্যময় আগ্নেয়গিরি? কেন এই আগ্নেয়গিরি থেকে সালফার মাইনিং পৃথিবীর অন্যতম ঝুঁকিপূর্ণ কাজ? কিভাবে তৈরি হয়েছিল লেক ক্রেটার? কেন এর পানির রং সবুজ? এবং সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে তৈরি হয় এই অদ্ভুত আশ্চর্যজনক নীল রঙের লাভা? এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করতে আজকের অভিযানে আমরা আপনাকে নিয়ে যাব সারা পৃথিবীর অ্যাডভেঞ্চার প্রিয়দের তীর্থস্থান কাওয়া ইজেনে। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপপুঞ্জের পূর্বে অবস্থিত রহস্যময় কাওয়া ইজেন আগ্নেয়গিরিটি জাভা ও বালি দ্বীপের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। স্থানীয়ভাবে এটি গুনুং ইজেন নামেও পরিচিত, যার অর্থ ইজেন পর্বত। এই পর্বতটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2799 মিটার উঁচু এবং এর চূড়ায় একটি ক্রেটার বা গর্ত রয়েছে। এটি পোমেনজাং ও বনয়ুয়াসি অঞ্চলের মধ্যে অবস্থিত, যা জাভা দ্বীপের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি অঞ্চল। সুন্দর প্রাকৃতিক দৃশ্যের পাশাপাশি এর ভূগোলও অত্যন্ত আকর্ষণীয়, যা কাওয়া ইজেন অঞ্চলটিকে ইন্দোনেশিয়ার অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত করেছে। কিন্তু কিভাবে তৈরি হয় নীল রঙের লাভা? কাওয়া ইজেনের এই নীল রঙের শিখার রহস্য বুঝতে হলে সালফার মাইনিং সম্পর্কে জেনে নিতে হবে। কাওয়া ইজেন বিশ্বের অন্যতম বৃহৎ সালফার খনি। সালফার রাসায়নিক হিসেবে বিশ্বব্যাপী অনেক প্রয়োজনীয় একটি বস্তু। এই সালফার কাওয়া ইজেনের ভূগর্ভে সঞ্চিত আছে, যা লাভার উদ্গীরণের সাথে বের হয়ে আসে এবং পরবর্তীতে ঠান্ডা হয়ে শক্ত খনিজের আকৃতি ধারণ করে। ইন্দোনেশিয়ার আদিবাসীরা এই সকল খনি থেকে জীবনের ঝুঁকি নিয়ে সালফার সংগ্রহ করে। তারা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার না করে হাতে তৈরি ব্যাগ এবং ধারালো লাঠি দিয়ে কাওয়া ইজেন খনি থেকে সালফার সংগ্রহ করে। শ্রমিকরা প্রতিদিন 80 থেকে 90 কেজি ওজনের সালফার উত্তোলন করেন। এরপর অত্যন্ত বিপদসংকুল রাস্তা পাড়ি দিয়ে সেসব সালফার নিয়ে ফেরত আসেন লোকালয়ে। সংগ্রহ করা 80 থেকে 90 কেজি সালফার তারা স্থানীয় বাজারে বিক্রি করতে পারেন মাত্র $8 থেকে $12। এই সালফার মাইনে অবস্থানকালীন প্রতি সেকেন্ডে তাদের ফুসফুসে প্রবেশ করে বিষাক্ত গ্যাস বা সালফার ফিউম। নিরাপত্তা ব্যবস্থা না থাকার কারণে এই সব কাজ তাদের শারীরিক স্বাস্থ্য ও জীবনযাত্রায় দীর্ঘস্থায়ী ক্ষতিকর প্রভাব ফেলে, যার জন্য এটি বিশ্বের অন্যতম বিপজ্জনক পেশা হিসেবে বিবেচিত। কাওয়া ইজেনে নীল লাভার পেছনে রয়েছে এই সালফারের কারসাজি। মূলত সালফার গ্যাসের দহনেই এই নীল শিখা সৃষ্টি হয়। যখন লাভা প্রচণ্ড গরম হয় তখন সাধারণত এটি লাল বা কমলা রঙে জ্বলে ওঠে। কিন্তু কাওয়া ইজেনে ভূগর্ভ থেকে প্রায় 600 ডিগ্রি সেলসিয়াস তাপে সালফার উত্তপ্ত হয়ে গ্যাস আকারে নির্গত হয়, যা বাতাসের অক্সিজেনের সংস্পর্শে আসলে জ্বলতে শুরু করে এবং নীল রং ধারণ করে। তাই এটিকে দেখে অনেকেই নীল লাভা ভেবে বসে, কিন্তু এটি আসলে সালফার গ্যাসের দহন প্রক্রিয়া। এই শিখাগুলি যখন রাতের অন্ধকারে উজ্জ্বলভাবে দেখা যায় তখন একে এক অতি প্রাকৃত জগৎ বলে ভ্রম হয়।
তাই কাওয়া ইজেনের নীল শিখার এই দৃশ্য যে কোনো আগ্নেয়গিরির তুলনায় আলাদা এবং পর্যটকদের জন্য এক বিরল অভিজ্ঞতা। কিন্তু কাওয়া ইজেন কি শুধুমাত্র নীল শিখার জন্যই বিখ্যাত? না, একদমই তা নয়। কাওয়া ইজেনের আরেকটি মনোমুগ্ধকর বৈশিষ্ট্য হল ক্রেটার লেক। সবুজাভ নীল বর্ণের পানির এই হ্রদ দেখতে যতটা সুন্দর, এর পানি ততটাই ভয়ঙ্কর। এই লেকের পানিতে গাছপালা, পশু পাখি কিছুই বাঁচতে পারে না, কারণ এই লেকের পানি পৃথিবীর অন্যতম তীব্র অ্যাসিডিক পানি। এই হ্রদের পানির পিএইচ মাত্রা প্রায় শূন্যের কাছাকাছি, যা এই লেকটিকে পৃথিবীর সবচেয়ে বেশি অ্যাসিডিক পানির লেক হিসেবে পরিচিত করেছে। কিন্তু এই অ্যাসিডিক পানির পেছনেও কি সালফারই দায়ী? হ্যাঁ, খনিজ ও সালফারের উপস্থিতি এই পানিকে এই অ্যাসিডিক প্রকৃতি দান করেছে। খনিজ সালফার বৃষ্টির পানি ও বায়ুমণ্ডলের সাথে মিশে প্রচণ্ড শক্তিশালী সালফিউরিক অ্যাসিড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। সালফিউরিক ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংমিশ্রণে তৈরি এই পানি প্রাণী বা উদ্ভিদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এমনকি এই লেকের পানি মানবদেহের সাথে সরাসরি সংস্পর্শে এলে সাথে সাথে মারাত্মক ক্ষত সৃষ্টি হতে পারে। এই কারণে পর্যটকদের দূর থেকেই এর সৌন্দর্য উপভোগ করতে এবং সতর্ক থাকতে কঠোর নির্দেশনা দেওয়া হয়। বিজ্ঞানীদের মতে এই গাঢ় সবুজ বর্ণের পানির হ্রদটি পৃথিবীর সবথেকে বেশি অ্যাসিডিক পানির হ্রদ এবং এটি খুবই বিরল প্রাকৃতিক নিদর্শন। কাওয়া ইজেন শুধু নীল শিখা কিংবা অ্যাসিডিক লেকের জন্যই নয়, বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রেও এর অবদান গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে কাওয়া ইজেন আগ্নেয়গিরির বায়ুমণ্ডলে সালফার ডাই অক্সাইডের পরিমাণ অত্যন্ত বেশি, যা পরিবেশে বিভিন্ন নেতিবাচক প্রভাব ফেলে। আমরা প্রায়ই মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ অ্যাসিড রেইনের কথা শুনতে পাই। সালফার ডাই অক্সাইডের বাষ্প যখন বৃষ্টির সাথে মিশে তখন অ্যাসিড রেইনের সৃষ্টি হয়, যা আশেপাশের উদ্ভিদ ও প্রাণী জগতের জন্য ক্ষতিকর। এছাড়াও কাওয়া ইজেন থেকে নির্গত গ্যাসগুলি জলবায়ু ও মানব জীবনে সরাসরি প্রভাব ফেলে। বর্তমানে এখানে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা চলছে, যার মাধ্যমে বিজ্ঞানীরা এখানে বিভিন্ন গ্যাসের মাত্রা ও অনুপাত পরীক্ষা করে পরিবেশে এর প্রভাব সম্পর্কে আরও জানতে চেষ্টা করছেন। এত বিপদসংকুল হওয়া সত্ত্বেও কাওয়া ইজেন কেন পর্যটকদের জন্য তীর্থস্থানের মতো? কারণ একটাই, এর প্রাকৃতিক সৌন্দর্য। শুধু নীল রঙের লাভার উদ্গীরণ কিংবা অদ্ভুত সবুজ রঙের লেক ক্রেটার নয়, এখানকার সূর্যোদয়ও এক অনন্য সুন্দর অভিজ্ঞতা, যা পর্যটকদের ভীষণ আকর্ষণ করে। সূর্য ওঠার সাথে সাথে এই আগ্নেয়গিরির চূড়াটি যেন স্বর্গীয় রূপ ধারণ করে। রাতে নীল শিখার আলো আর দিনে সূর্যের কিরণ মিলে এক অনবদ্য প্রাকৃতিক দৃশ্যের জন্ম দেয়। সূর্যোদয়ের সময় কাওয়া ইজেনের হ্রদটি একটি বিশাল নীল ও সবুজাভ রঙের প্যালেটের মতো দেখতে লাগে, যা স্বপ্নের মতো মনে হয়। তাই কাওয়া ইজেনের সূর্যোদয় দেখতে সারা বিশ্বের পর্যটকেরা এই স্থানটিতে ভিড় জমায়। কাওয়া ইজেন রহস্যময় সৌন্দর্য ও বৈজ্ঞানিক সমৃদ্ধির এক অনন্য উদাহরণ। এর নীল শিখা, সালফার খনি, অ্যাসিডিক ক্রেটার লেক সবই প্রকৃতির অনন্য উপহার এবং রহস্যময় প্রকৃতির অন্যতম উদাহরণ। কাওয়া ইজেন আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি ভালোবাসা ও গবেষণার আগ্রহকে আরও বাড়িয়ে তোলে। আশা করি আমাদের আজকের সফরটি আপনাদের মুগ্ধ করেছে। যদি তাই হয় তবে ভিডিওটিতে লাইক করে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় একজন ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন অনন্য সব এক্সপ্লোরেশনের জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী অভিযানের সঙ্গী হয়ে যান, কারণ আমরা খুব শীঘ্রই ফিরে আসব আপনার জন্য নতুন কোনো মনোমুগ্ধকর অভিযান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।